তো বন্ধুরা, আমরা আবার চলে এলাম ইলেকট্রনিক্স ওয়ার্কের পক্ষ থেকে একটি 10 ওয়াট তেতলের ভিডিও নিয়ে। 10 ওয়াট সোল্ডারিং আয়রন এই ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো চলুন বন্ধুরা, এই তেতলটি আজকে ডিটেলস বলবো, এটা আপনি কত টাকার মধ্যে পেয়ে যেতে পারেন। তো চলুন শুরু করে যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি উষা কোম্পানি ইলেকট্রনিক্স সোল্ডারিং আয়রন 220 থেকে 230 ভোল্টে চলে। উষা ব্র্যান্ডের 10 ওয়াট দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখানে অন্য কিছু দেওয়া নেই আপনার, এখানে আমার প্রাইস এখানে লেখা থাকতে পারে, দেখিনি। তো চলুন, এখানে প্রাইস 85 টাকা দেওয়া রয়েছে। তো এটি আমার কাছে নিয়েছিল মাত্র 60 টাকা, অনলি 60 রুপিস। তো আপনাদের বাসস্থান হিসাবে এটির দাম হতে পারে। তো চলুন এটি আমরা আনবক্সিং করে নিই। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হলো আপনার তেতলটি। তো এটি হলো আপনার টিপ এবং এটি আপনার কপারের বিটটি এবং এটি ওয়েট। আপনি যদি ছোটোখাটো কাজ করে থাকেন বা বাড়ির জন্য একটি তেতল কিনতে চান, তো আপনি এই তেতলটি পারচেস করুন। আমার পক্ষে খুবই সুন্দর একটি তেতল। তো এটিকে আমি পরে ভিডিওতে ব্যবহার করে দেখাবো। তো আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এবং সাবস্ক্রাইব করুন। তো আবার দেখা হবে পরে ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত। লাস্ট পর্যন্ত দেখার জন্য ভিডিওটি অসংখ্য ধন্যবাদ। তো আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে।